All right, class 5 science chapter number 8 page 60 topic hocche limbs ke boi anis nai chalo jao aur niche garage ka light jala dena and bolna bolche limbs hocche arms and legs are called limbs ta kal ki amra porechhilam arms ar amader एक लम्बा देखते ह्यूमरस छवि देवे और नीचे दिक्ट दुटो आटार नाम हम आल्ला एक रेडियस द रिस्ट एंड फिंगार्स हैव सेवरल स्मॉल बोन्स ऑल राइट तारपोरे द बोन्स अफ हाइंड लिम आर अटैच टू द हिप गिडल हाइंड मान पायर कोथाय थाके हिप गिडल देखते छवि देर दिखा एटाई कि बला है पेल्विक गिडलू बला है द अपर बोन अफ द लेग्स इज कॉल्ड फेम्यूर और थाई बोन ऊपर हाड़टा जेटा थाके सबथेके बड़ किन्तु इट इज द लार्जेस्ट बोन इन आवर बॉडी गोटा शरीरे थाई बोन जांगेर जे हाड़टा सबथेके बड़ हाड़ कि नाम होच्छे थाई बोन और फेम्यूर द लोअर बोन्स अफ लेग आर टिबिया एंड फ्यूबुला नीचे दिके दुटो हाड़ आछे टिबिया और फ्यूबुला The forelimbs are used for doing different tasks such as writing, lifting and pulling the objects. The hindlimbs are used for walking and running. The forelimbs mane amader hater tola khawa onek kichu kaj kori ar hindlimbs gulo hata chola dora. Next we come to functions of skeletal system. Ki kaj kalke eta discuss korechhilam it gives shape and support to the body. इट प्रोटेक्ट द डेलिकेट इंटरनल ऑर्गन्स लाइक ब्रेन स्पाइनल कॉर्ड हार्ट एंड लंग्स एगुलो के रक्षा करे इट हेल्प्स टू मूव आवर बॉडी विद द हेल्प ऑफ मसल्स हमारे शरीर के मसल्स सहाजे मूव करते हेल्प करे तापर जॉइंट्स आछे द प्लेस वेयर टू बोन्स मीट इज कॉल्ड ए जॉइंट तो जे जगह दुटो हाड़ एक संगे मेले सेटाके की बला हय जॉइंट बला हय द बोन्स आर जॉइंट टुगेदर बाय स्ट्रॉन्ग टिश्यूज कॉल्ड लिगामेंट्स और हाड़गुलो खूब मजबूत टिश्यूज माने मांस मतन है ठीक है किन्तु खूब शक्त है ये टिश्यूज गुलो किन्तु दुटो हाड़ के जोड़ा लगाए कि नाम ये टिश्यूज नाम कि लिगामेंट्स नाउ देर आर मेनी जॉइंट्स इन द स्केलेटन हमारे पुरो गोटा स्केलेटन अनेक जगह जॉइंट्स आते हाथे आछे आंगुले आछे अनेक जगह पाए जॉइंट्स मे बी मूवेबल मूवे माने जेटा मूव करते पारे और इमूवेबल माने जेटा फिक्स थाके जेटा मूव करे ना जेमन आमादेर अपार स्कल स्कलर उपरे भागटा शुधु लोअर जॉटा मूव करे अपरटा किन्तु मूव करे ना ऑल द जॉइंट्स एक्सेप्ट स्कल आर मूवेबल सब जॉइंट गुलो मूव करे शुधु स्कल छाड़ा उपरे नाउ देयर आर फोर काइंड्स ऑफ मूवेबल जॉइंट्स मूवेबल जॉइंट्स चार प्रकार हय एक नम्बर आछे बॉल एंड सॉकेट जॉइंट नाउ दिस टाइप ऑफ जॉइंट इज फाउंड इन द हिप्स एंड शोल्डर्स आमादेर हिप जांघेर उपर आर शोल्डर कांधे एखाने पावा जाय दिस जॉइंट इज फाउंड व्हेन राउंड एंड ऑफ अ बोन फिट्स इनटू द होल और सॉकेट ऑफ अनदर बोन तो एटा कखन हय जेमन एकटा छवि दिएछे देखो एकटा बलेर मतन जिनिस सॉकेट माने एकटा गत्त मतन थाके सेखाने फिट हो जाए आमादेर कांधेर आर थाए किन्तु एइभाबेई फिट हये थाके इट अलाउज मूवमेंट्स इन ऑल डायरेक्शंस एटा थेके चारिदिके आमरा घोराते पारी जे आमादेर शोल्डर जॉइंट आछे एई दिके ऊपर नीचे सब दिके आमरा घोराते पाच्छि ठीक है हिंज जॉइंट्स हिंज माने कब्जा के बोला है दर्जा कब्जा देखो दर्जा जॉइंट आछे तीनटे कब्जा लागानो आछे ओई दर्जा टू साइडे दर्जा जखन खुली एदिक घोरे एक साइडे जाबे एकदिके बंद होबे दे अलाउ मूवमेंट्स ए देखो छवि दे आछे कब्जार माझखाने मूवमेंट अफ द बोन्स इन वन डायरेक्शन दैट इज आइदर आप और डाउन हयतो ऊपर दिके बा नीचेर दिके जेकोनो एक साइडे These joints are found in our elbow, fingers, knees and toes. এই যে আমাদের আঙুল আমরা আঙুলটা এইভাবেই করতে পারবো দরজা কবে যাওয়ার জন্য আরে পিছনে যাবে না বাবা আরে পিছনে গেলি পটাস
ঠিক আছে। নেক্সট আমরা চলে আসছি পাইভট জয়েন্ট। দিস জয়েন্ট ইজ ফাউন্ড ইন দ্য নেক, কোথায় থাকে? ঘাড়ে। দ্য স্কাল ইজ জয়েন্ট টু দ্য ব্যাকবোন উইথ পাইভট জয়েন্ট, আমাদের স্কালটা এই পাইভট জয়েন্ট থেকে কিন্তু জয়েন্ট থাকে। দিস জয়েন্ট হেল্প আস টু মুভ আওয়ার হেড আপওয়ার্ডস ডাউনওয়ার্ডস অ্যান্ড সাইডওয়েজ, এই জয়েন্টটা থেকে আমরা ঘাড়টা কিন্তু নড়াতে পারি, সাইডে ওপর নিচে করে আমরা ঘোরাতে পারি। তাহলে এটা কোন জয়েন্ট বলছি? পাইভট জয়েন্ট। গ্লাইডিং জয়েন্ট, গ্লাইডিং মানে হচ্ছে স্লিপ হওয়া যেটা। দিস জয়েন্ট ইজ ফাউন্ড ইন রিস্ট, আমাদের এই যে রিস্ট এই যে ঘোরাচ্ছি এখানটা এই জায়গাটা, এবং অ্যাঙ্কলস অ্যান্ড বিটুইন অ্যানি টু ভার্টিব্রে অফ দ্য ব্যাকবোন, আমাদের যে শির ডানা থাকে ব্যাকবোন তার দুটো হাড়ের মাঝখানেও এটাই থাকে গ্লাইডিং জয়েন্ট। ইট অ্যালাউস দ্য বোনস টু স্লাইড অ্যাগেন্সট ইট আদার, স্লাইড মানে একটু ফিসলে ফিসলে ঘষা খায়, কিন্তু ঘষা বলতে তার মাঝখানে একটু জেলি মতন জিনিস থাকে, আর এই জেলিটা যেমন যেমন বয়স হয় সেটা আমাদের শুকিয়ে যায়, তখন আমাদের হাড়গুলো ক্ষয় হতে লাগে, তখন হাঁটু ব্যথা কোমর ব্যথা এগুলো আরম্ভ হয়। সেই জন্য ক্যালসিয়াম দুধ এগুলো একটু খাওয়া দরকার, আর বুড়ো হলে তখন ক্যালসিয়ামের ট্যাবলেট দেয় ওষুধ দেয়, ঠিক আছে? ক্যালসিয়ামের অভাবে এটা হয়। নেক্সট উইক মাসলস মানে মাংস, সোজা কথা মাসলস মানে মাংস। মাসলস আর মেড আপ অফ টাফ ইলাস্টিক টিস্যুস, ইলাস্টিক যেমন রাবার থাকে টান টান হয় সে ধরনের টিস্যুস থেকে হয়। টিস্যুস কী করে হয়? অনেকগুলো সেল মিলে টিস্যু হয়, ঠিক আছে? দে আর অ্যাটাচড টু দ্য বোনস বাই স্ট্রং ফাইবার্স কল টেন্ডন্স। তো এই যে মাসলসগুলো আর হাড়গুলো চিটে থাকে কিসে দিয়ে? আঠাটা কী কাজ করে? টেন্ডন্স, যেটা দুটোকে মিলিয়ে রাখে হাড় মাংসকে, সেটা হচ্ছে নাম টেন্ডন্স। দের আর অ্যাবাউট 650 মাসলস ইন আ বডি, 650 মাসলস, মাংস কিন্তু একরকম নয়, 650। যেমন হার্টের মাসলস, হার্টের মাসলস এমন স্পেশাল মাসলস, ওটা আলাদা। কেন আলাদা? সবসময় পাম্প করে যাচ্ছে, সবসময় চলছে, তো সেই ওর মাসলসটা আলাদা হতে হবে। আমাদের পায়ের যদি সবসময় চলে, পায়ে এখানে মাংস আছে তো, হ্যাঁ, সবসময় সারাদিন সারা চলতে পারবি? হবে না, কেন? এই মাসলসগুলো সহ্য করতে পারবে না। হার্ট কিন্তু ভগবান বানিয়ে দিয়েছে এমন মাসলস যেটা সবসময় সারা জীবন যতদিন মানুষ বেঁচে আছে ভাই মাসলস কাজ করেই যাবে, ধক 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 ধক, ভাবতে পারছিস? সারা জীবন, একদিন দুদিন চার দিন নয়, যতদিন মানুষ বেঁচে আছে আমাদের হার্টে মাসলস ভগবান এমন বানিয়েছে। মাসলস হেল্প টু মুভ দ্য বোনস, দে কন্ট্র্যাক্ট অ্যান্ড এক্সপ্যান্ড টু মুভ আ বোন। তো মাসলসগুলো কী করে? কন্ট্র্যাক্ট মানে জড়ো হয় এবং ছাড়ে। যেমনি আমি যদি হাড়টা এরম করি, এখানে ফুলে যাই তো, কেন? জড়ো হয়ে যাচ্ছে, দ্যাট ইজ কন্ট্র্যাক্ট। আবার ছেড়ে দিচ্ছি, লুজ হয়ে যাচ্ছে। এই যে ছবি দিয়েছে দেখতে পাচ্ছিস তো, কন্ট্র্যাক্ট অ্যান্ড ইয়ে। ফর এক্সাম্পল টু মাসলস কল বাইসেপস অ্যান্ড ট্রাইসেপস মুভ আওয়ার আর্ম আপ অ্যান্ড ডাউন। তো আমাদের যে হাত আর্মটা, এই দুটো মাসলস হেল্প করে মুভ করতে। এমনি বাইসেপস দেখো, উপর দিকটা বাইসেপস আর নিচের দিকটা ট্রাইসেপস। যখন আমরা হাতটা উপর দিকে করি বাইসেপসটা কী হয়? কন্ট্র্যাক্ট, এটা কন্ট্র্যাক্ট হয়ে যায়, আর নিচের দিকটা এক্সপ্যান্ড হয়ে যায়, টান হয়। আর যখন এটা এরম করে দিই, নিচের দিকটা কাছে চলে আসে একটু, ওপর দিকটা এক্সপ্যান্ড হয়ে যায়, উল্টোটা। ছবিতে দেয়াই আছে, দেখ মাঝখান ছবিটা দেখ, যখন আমরা এরম করছি ওপরটা ফুলে যাচ্ছে, মানে বাইসেপসটা ফুলে যাচ্ছে আর নিচেরটা টান হয়ে যাচ্ছে। আর যখন এরম করছি ওপরটা লম্বা হয়ে যাচ্ছে, প্লেন হয়ে যাচ্ছে, নিচেরটা একটু ফুলে যাচ্ছে, দেখো, তাই না? ট্রাইসেপস কন্ট্র্যাক্ট লেখাই আছে, এটাই লেখা আছে। নেক্সট টাইপস অফ মাসলস, মাসলস আর অফ থ্রি টাইপস। একটা হচ্ছে ভলেন্টারি মাসলস, ভলেন্টারি মানে কি? যে মাসলসগুলো, দ্য মাসলস দ্যাট আর আন্ডার আওয়ার কন্ট্রোল আর কল ভলেন্টারি মাসলস। যে মাসলসগুলো আমাদের কন্ট্রোল, মানে আমরা কন্ট্রোল করতে পারি, যেমন আর্মস লেগস, এগুলো ভলেন্টারি। এই যে হাতে নড়াচ্ছি, পা নড়াচ্ছি, এগুলো আমাদের কন্ট্রোলে আছে, ঠিক আছে? সেকেন্ড হচ্ছে ইনভলেন্টারি অর স্মুথ মাসলস। দিস দ্য মাসলস দ্যাট ওয়ার্ক বাট আর নট আন্ডার আওয়ার কন্ট্রোল আর কল ইনভলেন্টারি মাসলস। এগুলো কাজ করে মাসলসগুলো, কিন্তু আমাদের কন্ট্রোলে নেই, আমরা কিছু করতে পারবো না, চলতে থাকবে। যেমন দে ওয়ার্ক অটোমেটিকলি, মাসলস ইন আর স্টমাক অ্যান্ড ইন্টেস্টাইন আর ইনভলেন্টারি মাসলস। আমাদের পেটে, পেটে যখন খাবারটা চার্ন হয়, পেশায় হয়, পেটের ইয়েটা মাসলসগুলো আপনি নড়ে, ঠিক আছে? এগুলো ইনভলেন্টারি। ইন্টেস্টাইনে খাবারটা তো স্মল ইন্টেস্টাইন থেকে লার্জ ইন্টেস্টাইন যায়, আমরা কি ঠেলে দিই বা এরকম করি তবে যাই? না, আপনিই যায়। আর থার্ড হচ্ছে কার্ডিয়াক মাসলস, কার্ডিয়াক মানে হচ্ছে হার্টের মাসলস। দিজ মাসলস আর এ টাইপ অফ ইনভলেন্টারি মাসলস, এগুলোও ইনভলেন্টারি, ফাউন্ড ইন দ্য ওয়ালস অফ হার্ট, হার্টের দেয়ালে মানে চারিদিকে, হার্টের চারিদিকে। দে আর অলসো নট আন্ডার আওয়ার কন্ট্রোল, এটা আমাদের কন্ট্রোল নাই।
আমি চাইলে বন্ধ করতে পারবো না, আমি চাইলে বেশি বাড়াতে পারবো না, অটোমেটিক। আনলাইক আদার টাইপস অফ মাসেলস, দ্য কার্ডিয়াক মাসেলস ওয়ার্ক থ্রু আউট আওয়ার লাইফ অ্যান্ড নেভার গেট টাইট। সারা জীবন কাজ করে, কখনো টায়ার্ড হয় না। ওদের কার্ডিয়াক মাসেলসের ছবি দিয়েছে। ঠিক আছে, আজকে এতটাই রাখছি, আরও অনেকটাই আছে, বড় আছে এটা তো। ঠিক আছে, এতটাই থাক, এমসিকিউগুলো করে নিবি, একটু বই করে নিবি, এখন একটু আমরা ম্যাথস করবো, কেমন?